যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য পশ্চিমাঞ্চলে সিরিজ টর্নেডোর আঘাতে এখন পর্যন্ত ৩২ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এতে দেশটির বিভিন্ন অঙ্গরাজ্যে বাড়িঘর বিধ্বস্ত হয়েছে এবং লাখো মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। নিহতদের অধিকাংশই আরাকানসাস, টেনেসি, ইলিনয়েস, ইন্ডিয়ানা, আলবামা ও মিসিসিপি অঙ্গরাজ্যের। মেমফিস থেকে প্রায় ৫০ মাইল পশ্চিমে ছোট শহর উইনে রীতিমতো ধ্বংসযজ্ঞ চালিয়েছে শুক্রবারের টর্নেডো। আরাকানসাসে এরই মধ্যে জারি রয়েছে জরুরি অবস্থা। শুক্র ও শনিবার ৬০টিরও বেশি টর্নেডো আঘাত এনেছে বলে মার্কিন সরকারের স্টর্ম প্রেডিকশন সেন্টার নিশ্চিত করে। দেশটির বিভিন্ন রাজ্যের প্রায় ৬ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।